তোমরা পারবা না, শোনো শোনো শোনো। সে পারবে। ওরে বাবা রে বাবা, সেটা দেখি ম্যাকগাইভারের ছোট ভাই। ছোটবেলায় বহুত করছে। একটু শর্ট দিতে তোমরা আমার কথা শুনবা। বড় ভাইয়ের জিনিসপত্র শুনে কোনো লাভ আছে? এই লোকটা কি মনে করবে যে তোমরা এভাবে কান পেতে শুনতেছো? সরো, যাও, সরো সরো সরো, যাও, সরো। ইসাও, আমি শুধু চোখে বিশ্বাস করি। কি 1 2 3 4